কিসের রহমত আলী মন তো খারাপ কিয়া কোনো না যাওন লাগবো নাকি? যাওন লাগতো না বেটা। আন্ধারা আন্ধারা বড় মানুষ যদি মুইতে দিন আমরা বাইসা যাইয়া, আর আমরা ছোট মানুষ যদি মুতি আন্ধারা মুহে মুহে না। কি কি মোহ মুতড়াই দিলে? কে মুহে মুতরা দিলে বেটা? এটা বিচারিক শুন, লে মোহ উড়াই দিবে মুত? এটা বিচারিক শুন। আন্ধারা তো কান ধরে যদি টানি ওখানে বেটা কান ফুটবো। এটা বিচারিক শুন, কার কান ফুটবো? আন্ধারা কান ফুটবো। উড়াই তারবে? কি উড়াই তারবে? আলাপ করাস? ফুড়াই তার বাম কিবা উড়াইবে? কান ফুড়াই তারাম, টান দিলে হ্যাঁ? ফুটবো বেটা। এটা বিচারিক শুন, জীবনে উড়াই তারবে? ফুড়াই তারাম। তা বাজি লাগা, বাজি লাগানি, বাজি লাগানি না। তে 5,000 লাগা। লাগানি যদি না ফুড়াই তারস হ্যাঁ তে 5,000 আমার দিবে, আর যদি ফুড়াই তারস তোর 5,000 দিয়ে দেন। 5,000 দেন। ওইসে তো ওইছে তো কুম্বালা কো বাজি কালা 10টার সময়। কাল 10টা হ্যাঁ কালা 10টা ফাইনাল হইছে তো? ফাইনাল। যা কালা 10টার সময় নিয়ে থাকবা, হ্যাঁ আমি আসছি, যা কিন্তু বাজি ফাইনাল ফাইনালে। ওইবো। যদি না ফুড়াই তারস তে বুঝাই